যে তোমাকে অন্ধের মতো বিশ্বাস করে তাকে কখনো অন্ধ প্রমাণ করো না। কিছু স্মৃতির টানে তোমার ওই হাসির কাছে হেরে যায় আবার সব অভিমান। সবচেয়ে খারাপ একাকিত্ব হলো নিজেকেও ভালো না লাগা। পৃথিবীতে দুই ধরনের কষ্ট আছে, একটা আপনাকে ব্যথা দিবে, আরেকটা আপনাকে বদলে দিবে। ভাঙ্গা হৃদয় আজও পূর্ব কল্পনায় ডুবে বেড়ায়, বিষণ্ণ মনে আজ একাকিত্ব ঘিরে, যদিও ভালোবাসা আজ স্তব্ধ স্মৃতির ভিড়ে। এই শহরে প্রতিটা মানুষের একটা তুমির গল্প আছে, সেই তুমিগুলো বড্ড বেশি বেইমান। অভিমান করে যখন বলি তুমি আমাকে আর ফোন করবে না, কিন্তু ঠিকই মোবাইল হাতে নিয়ে তার ফোনের অপেক্ষা করার নামই ভালোবাসা। একা থাকার এই ভালো লাগায় হারিয়ে গিয়েছি আমাকে আর খুঁজে পাবে না। যখন মানুষের অনেক শখের স্বপ্নগুলো ভেঙে যায়, তখন থেকেই মানুষ আস্তে আস্তে বদলে যায়। আমি সব সময় নিজেকে খুশি ভাবি, কারণ আমি কখনো কারো কাছে কিছু প্রত্যাশা করি না। কিছু প্রত্যাশা করাটা সব সময় দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। মানুষ অন্যের দোষ দেখতে পেলে বিচারপতি হয়ে যায়, আর নিজের দোষ ঢাকার জন্য উকিল হয়ে যায়। আপন মানুষ কখনো পর হয় না, যদি পর হয় তবে বুঝে নিও সে কখনোই তোমার আপন ছিল না, সে তার সময় কাটানোর জন্য আপন সেজেছিল। নিজের সাথে এই পৃথিবীর বিরাট পথে ঘুরছি আমি একা একা। একাকিত্বের আঙ্গিনায় সূর্যাস্তের শেষে নিরাশার আকাশে ইচ্ছে ডানায় আশার আলো বুনি। আমি এমন একটা মানুষ যার লাইফে একের পর এক সমস্যা লেগেই থাকে, তবুও জীবন এড়িয়ে চলে আশার লক্ষ্য পথে। প্রজাপতি সংবাদ জানাবে কি ব্যথা আর আর্দ্রতা রেখেছি দখল করে। এই হেডফোন জড়ানো জীবনে হৃদয়ের সবচেয়ে আপন মানুষটাই যেন বড্ড দূরে সরে গিয়েছে। যদি যেতে চাও যাও, আমি পথ হারাবো চরণের তলে না, ছুঁয়ে তোমাকে ছুব ফেরানোর হিমেল আনলে। আমি একা এই ব্রহ্মাণ্ডের ভেতর একটি বিন্দুর মতো, আমি একা। বাস্তবতা আমাকে শুধুই ক্লান্তি দিয়েছে, তোমাকে ভুলতে দেয়নি। জায়গাগুলো সব আগের মতোই আছে, শুধু তোমার আমার সেই মুহূর্তগুলি নেই। মনটা পড়ে আছে অনেক দূরে, কোনো এক নগরে একলা কেউ নেই। কিছু কষ্ট জমা আছে এই মনের ঘরে, কিছুটা চোখের জল অঝোর ধারায় ঝরে। চোখটা মুছে হঠাৎ আবার মিথ্যে করে হাসি, হাসির মাঝে খুঁজতে থাকি কেন ভালোবাসি। যদি সময়ের সাথে সাথে ভালোবাসা কমতে থাকে, তাহলে বুঝতে হবে সেটা কখনোই ভালোবাসা ছিল না, সেটা ছিল ক্ষণিকের ভালো লাগা মাত্র। যদি কখনো কাউকে হারিয়ে ফেলো এবং তার জন্য কষ্ট পাও, তখন মনে করবে তুমি পৃথিবীকে একাই এসেছিলে। দূরে কোথাও যেন মনটা কাছে আসার কথা ভেবেই পিছু হাতে বেঁচে থাকি আমি, বাঁচে আমার একলা জীবন। জানি না এই অবুঝ হৃদয় কার অপেক্ষায় আছে, জানি না এই সরল মনে কার জায়গা হবে। হৃদয় ঘরে যাকে রাখবো সারা জীবন তাকেই ভালোবাসবো। কোথায় যেন তিল তিল করে প্রতিটা দিন অভিমানে বুনে রাখে হৃদয়। তুমি সুন্দর বলে তোমাকে ভালোবাসি নাই, আমি ভালোবাসি বলেই তুমি এত সুন্দর। অভিযোগ করে কি লাভ, সবকিছু পেলেই কি আর জীবনের তৃপ্তি মেটে? কিছু জিনিস না পাওয়াই থাক। ঠোঁটের কৃত্রিম হাসি চাপানো নকল সম্পর্কের বিজয়ের সুরে মিথ্যে হয়েছে ভালোবাসা, তাই প্রতি রাতেই একাকিত্ব আসে। নিজের যোগ্যতার চেয়ে কম যোগ্যতার মানুষকে ভালোবাসো, সে তোমাকে অনেক মূল্য দেবে। নিজেকে যদি তুমি আসলেই চিনে থাকো, তাহলে কে তোমাকে নিয়ে কি বলল তা তোমাকে আর বিবত্র করবে না। মানুষ চিনতে ভুল করলে দোষের কিছু নেই, কারণ অমানুষগুলো দেখতে অবিকল মানুষের মতোই হয়। অভিযোগ কিংবা অনুরাগ আজীবন তুলে রাখতে হয়, ধীরে ধীরে শিখে নিতে হয় পুরনো ঠিকানা ভুলে যেতে। যদি কোনো দিনও মনে না পড়তো পুরনো ঠিকানায় ফেলে আসা হাজারো স্বপ্ন। দূরত্ব জানে শুধু একদিন খুব বেশি নিকটে ছিলাম। যদি কাউকে ভালোবাসো তবে মন প্রাণ দিয়ে ভালোবাসো, অভিনয় করে নয়, কারণ অভিনয় শুধু ভালোবাসাকে অপ্রমাণই করে না। একটা সুন্দর জীবন কেউ নষ্ট করে। অন্ধকার ঘরে বাস করে একাকিত্বকে সঙ্গী করেছি, আলোকটাও আসে না নিয়ে আসুক অভিমান, কথাটা আজ নিশ্চুপ। কিছু কিছু মুহূর্তে মানুষ খুব একা হয়ে যায়, যার চোখের এক ফোঁটা জল দেখার মতো কেউ থাকে না। নগ্ন দেহে কোনো মুগ্ধতা নেই, মুগ্ধতা রয়েছে প্রিয়জনের চুলে, গালের ঢোলে, কপালের টিপে আর চোখের জলে।
ভয় পেলে জাপটে ধরার মানুষটাই বোধ হয় কোথাও হারিয়ে গিয়েছে। আমি কি একমাত্র মানুষ যে কিনা তাকে পাবো না জেনেও এখনো তাকেই ভালোবাসি? কেউ হারিয়ে গেলে হয়তো তাকে খুঁজে পাওয়া সম্ভব, কিন্তু কেউ বদলে গেলে তাকে আগের মতো করে পাওয়া অসম্ভব। দিন শেষে সবাই নিজ নিজ গন্তব্যে ফিরে যাবে, আর আপনার কাজের মাসুল একমাত্র আপনাকেই দিতে হবে। মেঘের দেশে কি এখনো তুমি হারাও, আনমনে কবিতা লেখো এখনো আমায় ভেবে? নিজের ব্যক্তিত্ব বিসর্জন দিয়ে কাউকে কাছে পাওয়ার থেকে ব্যক্তিত্ব নিয়ে একা থাকাই ভালো। সামান্য অবহেলা সহ্য করতে না পারা জেদি মেয়েটাও কোনো এক সময় শান্তশিষ্ট ও চুপচাপ হয়ে দিনের পর দিন অবহেলা সহ্য পার করে। কারো মাঝে সব গুণ খুঁজতে নেই, কারণ সে লাইব্রেরির প্রকাশিত গাইড নয় যে একের ভিতর সব থাকবে। জীবনটা তখনই সুন্দর ছিল যখন ছুটতাম না সুখের পিছু, বুঝতাম না আসলে বাস্তবতা কি। কেউ কাউকে না পেলে হয়তো মরে যায় না ঠিকই, সময়ের সাথে সাথেই সবাই বাঁচে। মরে যায় শুধু বিশ্বাস আর স্বপ্নগুলো। কোনো একদিন অগোছালো মেয়েটাও অনেক বেশি পরিপাটি হয়ে যায়, কেয়ারলেস মেয়েটাও কোনো একদিন অনেক বেশি কেয়ারিং হয়ে যায়। তোমাকে হারিয়ে কষ্ট পাই ঠিকই, কিন্তু আফসোস করি না, কারণ যে জেনে শুনে কষ্ট দিতে পারে সে কখনোই সুখ দিতে পারে না। তোমাকে চিনতে ভুল করেছি তোমার চোখ দুটোর কারণে, যতবার তাকিয়েছি এক মুহূর্তের জন্য মনে হয়নি এই নিষ্পাপ চোখ দুটো বেইমানি করতে পারে। আপনার কাজ, পরিবার, অনুভূতি, বন্ধু যাই হোক না কেন, একে অন্যকে বোঝার চেষ্টা করা উচিত। একটাই জীবন, নিজেকে দাঁড় করানোর দায়িত্ব তোমার নিজেরই। অন্যের চোখে নিজের মূল্য খুঁজতে যেও না, নিজের আত্মচেতনার মাঝেই নিজের আসল মূল্য। যে সব লং ডিস্টেন্স দুজনের দেখা করতে একদিন বা তার বেশি সময় লাগে, সেসব মানুষরাই বুঝে তাকে একটুখানি সামনে পাবার জন্য মন কতটা ছটফট করে। জীবনের প্রয়োজনে যদি নিজেকে বদলে ফেলতে হয় তাহলে তাই করো, হয়তো কিছুটা কষ্ট হবে, তবুও যে তোমার মূল্য বোঝে না তার অপেক্ষায় থেকো না। কি ভাববে আর কে কি বলবে এইসব চিন্তা ছেড়ে দিয়ে নিজের যেটা ভালো লাগে শুধুমাত্র সেটাকে প্রাধান্য দিন। জীবনে কিছু কিছু প্রশ্ন থাকে যার উত্তর কখনো মিলে না, কিছু কিছু ভুল থাকে যা শোধরানো যায় না, আর কিছু কিছু কষ্ট থাকে যা কাউকে বলা যায় না। অল্পতেই কান্না করা মেয়েটাও কোনো একদিন অন্য সবার মুখে হাসি ফোটাতে নিজের কান্নাগুলো লুকিয়ে হাসি মুখে। কাউকে যদি সত্যি ভালোবাসো তাহলে হাজার ব্যস্ততার মাঝেও তাকে একটু সময় দিও, হয়তো তোমার একটু সময়ের জন্য সে অপেক্ষায় বসে থাকে।